আমরা আছি এনটিজিপি ন্যাশনাল টেকনিশিয়ান গ্র্যান্ড প্রিক্স 2022-23 এর অ্যাওয়ার্ড গিভিং সেরেমনিতে, যেখানে এসিআই মোটরস দ্বিতীয়বারের মতন এই এনটিজিপির আয়োজন করেছে। বেসিক্যালি ইয়ামাহা যে ডিলার পয়েন্টগুলো আছে সারা দেশে, সেই ডিলার পয়েন্ট থেকে ডিলার স্টাফদেরকে নিয়ে, অর্থাৎ টেকনিশিয়ান স্টাফ যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু এই এনটিজিপির আয়োজন। এবং এই এনটিজিপি থেকে যে চ্যাম্পিয়ন হবে সে কিন্তু কোয়ালিফাই করবে ডাব্লিউটিজিপিতে অংশগ্রহণ করার জন্য, হুইচ ইজ ওয়ার্ল্ড টেকনিশিয়ান গ্র্যান্ড প্রিক্স। আর তাই তো আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এই অ্যাওয়ার্ড গিভিং সেরেমনিতে। কিন্তু আমি মনে করি যে আমরা এই ইয়ামাহা সার্ভিস টিম অলরেডি আমরা চ্যাম্পিয়ন। কারণ আমি ডাটা দিয়ে বলি, এটা হলো যে আমাদের কাছ থেকে যারা মোটরসাইকেল কিনে নিয়ে যাওয়ার পরে মোটরসাইকেলের ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার পরে প্রায় 55% কাস্টমার আমাদের কাছ থেকে আবার সার্ভিসের জন্য আসে। এটা সারা পৃথিবীতে ইয়ামাহার সবচেয়ে হাইয়েস্ট রেশিও। সেই সাথে সাথে আমরা এখন ইয়ামাহার অফিসিয়ালি ডিক্লেয়ার ইয়ামাহার বিশ্বের সবচেয়ে বড় ডিস্ট্রিবিউটর। তার মানে আপনারা দুই দিক থেকেই চ্যাম্পিয়ন। এবং এখানে একটা বড় কাজ করেছে আমাদের সার্ভিস টিম। আজকে আমি জিজ্ঞেস করছি, আমার ঠিক জানা ছিল না যে এক্স্যাক্টলি আমাদের সার্ভিসে কতজন টেকনিশিয়ান কাজ করে। তো প্রায় 1000 টেকনিশিয়ান কাজ করে।